রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সোনিয়া কুকিং স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব দুটি হোম রেমেডি। আশা রাখি আপনাদের আমার আজকের ভিডিওটি উপকারে আসবে। আমাদের ঘরে ছোট সোনামণি বাচ্চাদের দেখা যায় বেশিরভাগই ঠান্ডা লেগে থাকে, নাক দিয়ে পানি ঝরে। তবে এটা খুব একটি কমন ব্যাপার। তারপরেও এটা কিন্তু অনেক সময় মারাত্মক আকারে রূপ ধারণ করে। বাচ্চাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ঠান্ডার পরিমাপটা বেড়ে গেলে ব্রঙ্কাইটিস ও নিউমোনিয়ার সমস্যা হয়ে যায়। তবে বাচ্চাদের ঠান্ডা লাগার সাথে সাথে যদি আমরা ঘরোয়া চিকিৎসা দিতে পারি তাহলে যে কোনো ধরনের ওষুধ ছাড়াই ঘরোয়া চিকিৎসা দিয়েই সারিয়ে তোলা সম্ভব। তো চলুন আমরা দেখে নিই আমাদের হোম রেমেডিটা তৈরি করতে কী কী লাগছে। এখানে নিয়েছি মধু আর 1 টেবিল চামচ পরিমাপ লেবুর রস। আর আমরা চাইলে এই মধু আর লেবুর রসটা 1 বছরের বেবিদের খাওয়াতে পারবো। আর 6 মাসের বেবিদের খাওয়ালে সেক্ষেত্রে আমাদের 1 চামচ মধুর সাথে 3 থেকে 4 ফোঁটা পরিমাপ লেবুর রস মিলিয়ে সরাসরি খাওয়ালে হবে, তবে 6 মাস থেকে। আর আমরা বেবিদের খাওয়াবো ঠিক খাওয়ার আগে 10 থেকে 15 মিনিট আগে, আর না হয় খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে এটা খাওয়াতে হবে। আর খাওয়ার সাথে সাথে খাওয়ানো যাবে না, এতে করে কিন্তু বাচ্চা বমি করবে। তো এখন আমি চুলার উপরে একটি হাঁড়ি বসিয়ে দেবো আর হাঁড়িটাকে 3 থেকে 4 মিনিটের মতো চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে গরম করে নিব, এরপরে বন্ধ করে দিব। এখন হাঁড়িটাকে আমরা গরম করে নিয়েছি। তো এই পর্যায়ে আমাদের চুলাটা বন্ধ আছে, কারণ এটাকে কোনোভাবে জাল করা যাবে না, জাস্ট একটু গরম করে নিয়েছি। এখন এই পর্যায়ে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাপ মধু মিশিয়ে দিচ্ছি। তো দুটো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এটা চাইলে আমরা বাচ্চাদের দিনে 2 বার দিতে পারবো। আর এটা 1 বছরের বেবিদের এইভাবে করে দিলে হবে। তবে ছোট বেবি যারা 6 মাসের বাচ্চা আছে তাদের তো শুরুতে বলে দিয়েছি এভাবে গরম করে দিতে হবে না। আর 1 বছর থেকে শুরু করে সব ধরনের বয়সের বাচ্চাদের এটা দেওয়া যাবে। আর চাইলে সেই সাথে আমরা বড়রাও এটা খেতে পারবো, তবে পরিমাপটা একটু বাড়িয়ে নিতে হবে। আর এটা খুবই কার্যকারী হোম রেমেডি, বাচ্চাদের দিনে 2 বার খাওয়ালেই পারবেন। আর বাচ্চাদের পাশাপাশি চাইলে তো আমরা বড়রাও খেতে পারবো, এটা সমান উপকারী হবে। লেবুতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, আর মধুতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রোপাইটিস, যা বুকে জমে থাকা কফ, এমনকি খুশখুশি কাশি বা নাক দিয়ে পানি ঝরা খুব দ্রুত নিরাময় সহায়তা করে থাকে। তবে আমরা এই হোম রেমেডিটা বাচ্চাদের খাওয়ার পরে দিব না, অন্তত পক্ষে আধা ঘন্টা কি 1 ঘন্টা পরে দিব। আর না হলে খাওয়ার আগে দিয়ে দিব, 10 থেকে 15 মিনিট আগে দিলেই হবে। আর খাওয়ার পরে সাথে সাথে দিলে বাচ্চারা বমি করবে, এতে কোনো উপকারী হবে না। তাই ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে বাচ্চাদের খাওয়ানোর সময়। এই ব্যাপারগুলো ছোটোখাটো খেয়াল করলে আশা রাখি আমাদের হোম রেমেডিটাও কাজ করবে। তো চলুন শুরু করা যাক দ্বিতীয় হোম রেমেডিটা। এখানে আমি কিছু পরিমাপ তুলসী পাতা নিয়েছি। আর তুলসী পাতা তো আসলে আমরা সবাই কম বেশি চিনি, এটাকে চিনিয়ে দেওয়ার কিছু নেই। তো এই তুলসী পাতাটাও কিন্তু কাশি, এমনকি বুকে জমে থাকা কফ দূর করতে এটা খুবই কার্যকারী। আমি এখন তুলসী পাতাটাকে একটি হামানদিস্তা দিয়ে পিষে নিব। আর আপনারা চাইলে হাতেও চটকে নিয়ে রসটা বের করে নিতে পারবেন। তো এখন হামানদিস্তাটা দিয়ে আমি এখন পিষে রসটা বের করে নিব। আর এখানে আপনারা চাইলে 1 চামচ পরিমাণ পানি ব্যবহার করতে পারেন, আমি এমনিতেই করে নিয়েছি। আর এখন আমি ছাঁকনি দ্বারা এটাকে ছেঁকে রসটা বের করে নিব। ঠিক এভাবে চাপ দিয়ে রসটা বের করে নিচ্ছি। তো এখানে আমার 1 চামচ পরিমাপ রস হয়েছে তুলসী পাতার। আর এই তুলসী পাতার রসে এখন আমি এখানে এর পর্যায়ে মিশিয়ে দেব 1 চা চামচ পরিমাপ মধু। তো মধুটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে এরপর বাচ্চাদের খাওয়াবেন। আর এটাও ঠিক খাওয়ার আগে খাওয়ালে ভালো হবে, 10 থেকে 15 মিনিট আগে খাওয়াবেন। আর না হয় খাওয়ার পরে আধা ঘন্টা পরে কিংবা 1 ঘন্টা পরে খাওয়ালেই হবে। তবে সব ধরনের হোম রেমেডি কিন্তু বাচ্চাদের দেওয়া যায় না। তবে আমার এই হোম রেমেডিটা একদমই নিরাপদ বাচ্চাদের দেওয়ার জন্য। আশা রাখি আমার আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।